স্বাগতম সবাইকে। আমরা গত ভিডিওগুলোতে প্রিকোডিয়াম এক্সামিনেশনের ইন্সপেকশন এবং পালপেশন অংশ নিয়ে আলোচনা করেছি এবং ডেমনস্ট্রেট করে দেখিয়েছি। আজকে আমরা প্রিকোডিয়াম এক্সামিনেশনের বাকি অংশটুকু অসকালটেশন নিয়ে আলোচনা করব এবং তা ডেমনস্ট্রেট করে দেখাবো। আমরা একইভাবে আমরা ধরে নিচ্ছি এই রোগীর ক্ষেত্রে আমরা গ্রিটিংস, ইন্ট্রোডাকশন, প্রপার পজিশনিং, প্রপার এক্সপোজার এই অংশগুলো সম্পূর্ণ করেছি। অসকালটেশনের ক্ষেত্রে আমরা চারটা এরিয়াতে কি কি দেখার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব হার্ট সাউন্ড, মারমার বা কোনো ধরনের এডিট সাউন্ড আছে কিনা। আমরা প্রথমেই হার্ট সাউন্ড নিয়ে একটু আলোচনা করে তারপর হার্ট সাউন্ডটা দেখার চেষ্টা করব। হার্ট সাউন্ড আমরা জানি যে ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ডের কথা। আমরা ফার্স্ট হার্ট সাউন্ড কিভাবে তৈরি হয় আমরা জানি, আমাদের হার্টে যে মাইট্রাল এবং ট্রাইকাসপিড ভালভ আছে, মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভের ক্লোজারের কারণে আমরা ফার্স্ট হার্ট সাউন্ডটা শুনতে পাই। যেহেতু মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ একই সময়ে ক্লোজার হয়, সুতরাং আমরা এখানে একটা সাউন্ডই পাবো। আমরা বলি লাভ সাউন্ড এখানে তৈরি হয়। আমরা চারটা এরিয়াতেই এই ফার্স্ট হার্ট সাউন্ড শোনা যায় কিনা সেটা দেখার চেষ্টা করব। সেকেন্ড হার্ট সাউন্ডটা কেন তৈরি হয় আমরা জানি, আমাদের যে অ্যাওরটিক ভালভ এবং পালমোনারি ভালভের ক্লোজারের কারণে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ডটা তৈরি হয়। আমরা এটাও চারটা এরিয়াতে দেখার চেষ্টা করব। তবে এদিকে বলে রাখা প্রয়োজন যে সেকেন্ড হার্ট সাউন্ড যেহেতু তৈরি হচ্ছে অ্যাওরটিক ভালভ এবং আমাদের পালমোনারি ভালভের ক্লোজারের কারণে, নরমালি দেখা যায় আমাদের লেফট ভেন্ট্রিকলটা একটু আগে কন্ট্রাক্ট করে, সেজন্য অ্যাওরটিক ভালভটা তুলনামূলক একটু আগে ক্লোজ হয়। এই জন্য আমরা দেখতে পাই যে আমাদের যে সেকেন্ড হার্ট সাউন্ড সেখানে দুইটা কম্পোনেন্ট থাকে, একটা পি2 কম্পোনেন্ট, একটা এ2 কম্পোনেন্ট। এওরটিক ভালভ বন্ধ হওয়ার জন্য যেই শব্দটা সেটাকে আমরা বলি এ2 কম্পোনেন্ট, আর পালমোনারি ভালভ বন্ধ হওয়ার জন্য যেই শব্দটা সেটাকে বলি পি2 কম্পোনেন্ট। যদিও প্র্যাকটিক্যালি এটা বোঝা একটু নবীন শিক্ষার্থীদের জন্য একটু কঠিন, তারপরে আমরা একটু বোঝার চেষ্টা করব ওই চারটা এরিয়াতেই সেকেন্ড হার্ট সাউন্ড আমরা কেমন শুনতে পাই। অসকালটেশনের ক্ষেত্রে আমাদের চারটি এরিয়াতেই হার্ট সাউন্ড, মারমার এবং এডেড সাউন্ড দেখতে হয়। আমি যেহেতু প্রথমে একটু হার্ট সাউন্ডের থিওরিটিক্যাল আলোচনা করেছি, এজন্য প্রথমে আমি হার্ট সাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। আমরা যখনই অসকালটেশন শুরু করব প্রথমেই আমাদেরকে আবারও আমাদের যেই অ্যাপেক্স বিটটা আছে সেটাকে আমাদের একটু লোকেট করে নিতে হবে। তো আমরা ধরে নিচ্ছি এই যে ল্যাটারালি এভাবে আসলাম, আমি ধরে নিলাম এই পেশেন্টের ক্ষেত্রে আমি এরকম একটা জায়গায় অ্যাপেক্স বিটটা লোকেট করতে পেরেছি। বাবা আপনি একটু এদিকে হাত দেন তো। আমি ডায়াফ্রাম দিয়ে, যেহেতু এটা অ্যাপেক্স বিটের রিজন, দ্যাট মিন্স এটা মাইট্রাল এরিয়া, এখানে ডায়াফ্রাম দিয়ে এই জায়গাটাতে রাখলাম। এখন আমি কিভাবে বুঝবো কোনটা ফার্স্ট হার্ট সাউন্ড কোনটা সেকেন্ড হার্ট সাউন্ড, সেটা বোঝার জন্য আমি রোগীর ক্যারোটিড পালসে হাত দিব। যদি যেই সাউন্ডটা আমার ক্যারোটিড পালসের সাথে কোইনসাইড করে সেটা ফার্স্ট হার্ট সাউন্ড, আর যেই সাউন্ডটা ক্যারোটিড পালসের সাথে কোইনসাইড করে না সেটা সেকেন্ড হার্ট সাউন্ড। এভাবে আমরা মাইট্রাল এরিয়াতে দেখলাম। একইভাবে আমরা সেটাকে দেখবো ট্রাইকাসপিড এরিয়াতে, দেন দেখবো পালমোনারি এরিয়াতে, দেন দেখবো অ্যাওরটিক এরিয়াতে। এভাবে চারটা এরিয়াতেই আমার ফার্স্ট এবং সেকেন্ড হার্ট সাউন্ড অডিবল কিনা সেটা আমি দেখে নিব। ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ডের পাশাপাশি আমরা কখনো কখনো থার্ড এবং ফোর্থ হার্ট সাউন্ডও পেতে পারি। তাহলে থার্ড সাউন্ডটা কি রকম? আমরা বলি লাভ ডাব ডাম, দ্যাট মিন্স সেকেন্ড হার্ট সাউন্ডের পরে একটা আমরা সাউন্ড পাই, সেটা থার্ড হার্ট সাউন্ড। আর যদি এরকম হয় ফার্স্ট যে হার্ট সাউন্ড তার আগে যদি হয় আমরা বলি ডা লাভ ডাব, দ্যাট মিন্স ফার্স্ট হার্ট সাউন্ডের যদি আগে যদি কোনো অ্যাবনর্মাল সাউন্ড পাই সেটা ফোর্থ হার্ট সাউন্ড। একজন পেশেন্টের ক্ষেত্রে কখনোই কিন্তু আমি চারটা হার্ট সাউন্ড একসাথে পাবো না। ফার্স্ট এবং সেকেন্ড হার্ট সাউন্ডের পরে হয়তোবা থার্ড অথবা ফোর্থ যে কোনো একটা পেতে পারি। তাহলে ফার্স্ট এবং সেকেন্ড হার্ট সাউন্ডের সাথে থার্ড অথবা ফোর্থ যদি থাকে তাহলে সেটাকে আমরা বলি ট্রিপল রিদম। এই ট্রিপল রিদমের সাথে যদি ট্যাকিপনিয়া থাকে তখন সেটাকে বলি আমরা গ্যালোপ রিদম। গ্যালোপ রিদম আমরা কোন ক্ষেত্রে পাই? লেফট ভেন্ট্রিকুলার ফেইলারে আমরা গ্যালোপ রিদম পেতে পারি। তাহলে এছাড়া ফোর্থ হার্ট সাউন্ড আমরা কোন সময় পাই? ফোর্থ হার্ট সাউন্ড আমরা হাইপারট্রপিক কার্ডিওমায়োপ্যাথিতেও ফোর্থ হার্ট সাউন্ড আমরা পেতে পারি। তাহলে এই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। ফার্স্ট হার্ট সাউন্ড এবং সেকেন্ড হার্ট সাউন্ড শোনার সময় আমরা সেটা কি সফট পেলাম নাকি লাউড পেলাম নাকি নর্মাল পেলাম সেটা একটু বোঝার চেষ্টা করব। আমরা যখনই ফার্স্ট হার্ট সাউন্ড দেখব তখন যদি সেটা নর্মাল হয়, নর্মাল পেশেন্টের ক্ষেত্রে আমরা নর্মাল পেতে পারি।
আর যদি সফট হয় আমরা মাইট্রাল রিগার্জিটেশনের পেশেন্টের ক্ষেত্রে ফার্স্ট হার্ট সাউন্ড সফট পাই। আবার ফার্স্ট হার্ট সাউন্ড আমরা লাউড পেতে পারি মাইট্রাল স্টেনোসিসের রোগীদের ক্ষেত্রে। এবার চলে আসি হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ডের কথায়। সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রেও একই কথা, একইভাবে আমরা বোঝার চেষ্টা করবো সেটা কি নর্মাল হচ্ছে নাকি সফট হচ্ছে নাকি লাউড হচ্ছে। আমাদের যে সেকেন্ড হার্ট সাউন্ড সেটা সফট হতে পারে কোন কোন ক্ষেত্রে? অ্যাওরটিক রিগার্জিটেশন, অ্যাওরটিক স্টেনোসিস, দুই ক্ষেত্রেই আমরা হচ্ছে সফট সেকেন্ড হার্ট সাউন্ড পেতে পারি। লাউড পেতে পারি কখন? লাউড পেতে পারি আমরা জানি যেহেতু সেকেন্ড হার্ট সাউন্ডের দুইটা কম্পোনেন্ট এ টু এবং পি টু, যদি এ টু কম্পোনেন্ট হচ্ছে লাউড হয় তাহলে সিস্টেমিক হাইপারটেনশনের ক্ষেত্রে আমরা লাউড পেতে পারি। যদি পি টু কম্পোনেন্ট হচ্ছে লাউড হয় পালমোনারি হাইপারটেনশনের ক্ষেত্রে পি টু কম্পোনেন্ট হচ্ছে লাউড পেতে পারি। এভাবে আমরা হচ্ছে তার ক্যারেক্টারটা বোঝার চেষ্টা করবো হার্ট সাউন্ড আমরা কিরকম পাচ্ছি। এবার চলে আসি হচ্ছে পরবর্তী আলোচনায় মারমার। মারমার হচ্ছে অ্যাবনর্মাল ফ্লোয়িং সাউন্ড হুইচ ইজ প্রডিউসড ডিউ টু টার্বুলেন্ট ব্লাড ফ্লো ইন দ্য প্রিকর্ডিয়াম। তাহলে প্রিকর্ডিয়াম রিজনে টার্বুলেন্ট ব্লাড ফ্লোর কারণে আমরা যে অ্যাবনর্মাল ফ্লোয়িং সাউন্ডটা স্ট্যাথোতে শুনতে পাই সেটাকে আমরা বলছি হচ্ছে মারমার। সেটাই যখন পালপেট করছি তখন সেটাকে আমরা বলছি হচ্ছে থ্রিল। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, যখনই আমরা এই ধরনের অ্যাবনর্মাল ব্লাড ফ্লো, যখন আমরা হচ্ছে ফ্লোয়িং সাউন্ড যখন আমরা হচ্ছে পেরিফেরাল আর্টারিয়াল সিস্টেমে পাই তখন সেটাকে আমরা বলি হচ্ছে ব্রুই। যখন আমরা অ্যাবডোমেন এক্সামিনেশন করব তখন যেমন আমরা হেপাটিক ব্রুই, রেনাল ব্রুই এই ব্রুইগুলো শুনতে পারি। তাহলে আমরা এই ক্ষেত্রে চারটা এরিয়াতেই হচ্ছে মারমার বোঝার চেষ্টা করব এবং সে সময় অবশ্যই কোথায় হাত থাকবে? ক্যারোটিড পালস হচ্ছে হাত থাকবে। এক্ষেত্রে একটু বলে রাখা প্রয়োজন যে আমরা জানি যে থ্রিলে যেমন আমরা দেখেছি সিস্টোলিক ডায়াস্টোলিক এরকম দুইটা ভাগ ছিল, এক্ষেত্রে আমরা মারমারের ক্ষেত্রে হচ্ছে আমরা সিস্টোলিক মারমার, ডায়াস্টোলিক মারমার হচ্ছে পাবো। আবার সিস্টোলিক মারমারকে আমরা আবার হচ্ছে ক্লাসিফাই করি। সিস্টোলিক মারমারের ক্ষেত্রে ইনজেকশন সিস্টোলিক আছে, প্যান সিস্টোলিক আছে, লেট সিস্টোলিক আছে। প্যান সিস্টোলিক নাম দেখেই বুঝতে পারতেছি পুরোটা সময় জুড়ে যদি আমি পাই তখন সেটাকে আমরা বলছি হচ্ছে কি যে সিস্টোলের পুরোটা সময় জুড়ে আমি পাচ্ছি। এখন এই যে সিস্টোলিক মারমার এবং ডায়াস্টোলিক মারমার এটা বুঝবো কিভাবে? যদি আমার ফার্স্ট হার্ট সাউন্ড এবং সেকেন্ড হার্ট সাউন্ডের মাঝখানে যদি আমি হচ্ছে কোনো ধরনের এই অ্যাবনর্মাল ফ্লোয়িং সাউন্ডটা পাই তখন সেটাকে আমি বলবো হচ্ছে সিস্টোলিক মারমার। আর সেকেন্ড হার্ট সাউন্ড এবং ফার্স্ট হার্ট সাউন্ডের মাঝখানে যদি কোনো ধরনের অ্যাবনর্মাল ফ্লোয়িং সাউন্ড পাই তখন সেটাকে বলবো হচ্ছে ডায়াস্টোলিক মারমার। তাহলে আমি ধরে নিলাম যে এখানে যখনই আমি এই এরিয়াতে রাখছি রেখে আমি চেষ্টা করবো যে এটা কোন ধরনের মারমার সেটা বোঝার চেষ্টা করবো। এখন এই প্যান সিস্টোলিক বা হচ্ছে ইজেকশন সিস্টোলিক কোন কোন কেসে পেতে পারি? তোমরা ইতিমধ্যে হয়তো বা রিগার্জিটেশন, স্টেনোসিস এই টার্মগুলোর সাথে পরিচিত। রিগার্জিটেশন মানে এক ধরনের ব্যাকফ্লো হচ্ছে, স্টেনোসিস মানে হচ্ছে ভালভটা ঠিকমতো খুলতে পারছে না। তাহলে আমি যদি বলি যে আমরা হচ্ছে প্যান সিস্টোলিক যদি মারমার পাই তাহলে আমরা কি কি চিন্তা করব? যে আমরা হচ্ছে মাইট্রাল রিগার্জিটেশনের ক্ষেত্রে অথবা হচ্ছে ট্রাইকাসপিড রিগার্জিটেশন বা ভেন্ট্রিকুলার যে সেপ্টাল ডিফেক্ট এই ক্ষেত্রে আমরা হচ্ছে প্যান সিস্টোলিক একটা মারমার পেতে পারি। এছাড়া হচ্ছে আমরা ইজেকশন সিস্টোলিক আমরা পেতে পারি। ইজেকশন সিস্টোলিক মারমার আমরা কখন পাই? ইজেকশন সিস্টোলিক যেমন আমরা হচ্ছে অ্যাওরটিক স্টেনোসিসের ক্ষেত্রে আমরা হচ্ছে ইজেকশন সিস্টোলিক মারমার পেতে পারি। এছাড়াও আমরা যদি বলি যে লেট যেই হচ্ছে সিস্টোলিক মারমার সেটা কখন পেতে পারি? যদি মাইট্রাল ভালভ প্রলাপস হয় অথবা প্যাপিলারি মাসেলের যদি ডিসফাংশন হয় তখনও কিন্তু আমরা হচ্ছে লেট সিস্টোলিক পেতে পারি। এরপরে চলে আসে হচ্ছে ডায়াস্টোলিক যখন হচ্ছে মারমারের কথা বলবো, ডায়াস্টোলিক মারমারকে আমরা হচ্ছে কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন আর্লি ডায়াস্টোলিক বা হচ্ছে মিড ডায়াস্টোলিক। যেমন আমরা এখানে দেখাবো যে এমএস এর জন্য, এমএস বা মাইট্রাল স্টেনোসিস এর ক্ষেত্রে আমাদেরকে একটা মেনুবার করতে হবে। মাইট্রাল স্টেনোসিস এর ক্ষেত্রে আমরা হচ্ছে মিড ডায়াস্টোলিক হচ্ছে মারমার পেয়ে থাকি। এছাড়াও আমরা হচ্ছে অ্যাওরটিক রিগার্জিটেশন যেটা সেক্ষেত্রে আমরা হচ্ছে আর্লি সিস্টোলিক মারমার হচ্ছে পেতে পারি। এছাড়াও হচ্ছে আরো মিড ডায়াস্টোলিকে আরো কিছু কেস আমরা পেতে পারি, যেমন অস্টিন ফ্লিন্ট মারমার বলি আমরা, সেক্ষেত্রে আমরা মিড ডায়াস্টোলিক পাই। এছাড়াও হচ্ছে যদি প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাস থাকে সেক্ষেত্রে আমরা একটা কন্টিনিউয়াস মারমার। হোয়াট ইজ কন্টিনিউয়াস মারমার? যে পুরো সিস্টোল এবং ডায়াস্টোল জুড়ে হচ্ছে আমরা মারমারটা পাচ্ছি তখন সেটাকে আমরা বলছি হচ্ছে কন্টিনিউয়াস মারমার। এ পর্যায়ে আমরা মারমারের গ্রেডিং সম্পর্কে জেনে নেব। প্রথমে গ্রেড 1 মারমার। গ্রেড 1 মারমার একটি অপটিমাম কন্ডিশনে একজন এক্সপার্ট কার্ডিওলজিস্ট শুনতে পাবেন। গ্রেড 2 মারমার বলি আমরা তখন যখন একটা অপটিমাম কন্ডিশনে একজন নন এক্সপার্ট মারমার শুনতে পান তখন সেটিকে আমরা বলি হচ্ছে গ্রেড 2 মারমার। গ্রেড 3 মারমার সহজেই শোনা যায় তবে সেখানে কোনো থ্রিল থাকে না। গ্রেড 4 মারমার আমরা বলি তখন এ লাউড মারমার এবং সেখানে থ্রিলও প্রেজেন্ট থাকে। গ্রেড 5 মারমার আমরা বলি যখন ইট ইজ ভেরি লাউড এবং একটি ওয়াইড এরিয়া জুড়ে সেটা শোনা যায় এবং থ্রিলও সেখানে হচ্ছে প্রেজেন্ট থাকে। গ্রেড 6 মারমার বলি যখন ইট ইজ এক্সট্রিমলি লাউড এবং সেটি স্টেথোস্কোপ ছাড়াই যখন শোনা যায় তখন সেটিকে আমরা বলছি হচ্ছে গ্রেড 6 মারমার। এ পর্যায়ে
আমরা ম্যাকলেট থেকে আরেকটি বক্স দেখে নিচ্ছি যে আমরা কোন মারমার কোন সাইটে সবচেয়ে ভালো শুনতে পারবো। আমি আমার পূর্বের আলোচনায় ইতিমধ্যে কোন মারমার কোন সাইটে ভালো শুনতে পারবো সেগুলো নিয়ে আলোচনা করেছি। এই বক্সে আরো খুব সুন্দরভাবে সামারাইজ করে দেয়া আছে। আশা করছি শিক্ষার্থীরা এই বক্সটি দেখে খুব সহজেই এই তথ্যগুলো মনে রাখতে পারবে। মারমার দেখার পাশাপাশি আমরা এডেড সাউন্ডও দেখার চেষ্টা করব, কোন ধরনের পেরিকার্ডিয়াল ড্রাপ বা ইজেকশন ক্লিক আছে কিনা বা ওপেনিং স্ন্যাপ আছে কিনা, এই ধরনের এডেড সাউন্ডও বোঝার চেষ্টা করব। আচ্ছা, এবার আমি ডেমনস্ট্রেট করে দেখাচ্ছি। বারবার বলছি যে কথা, আমরা চারটা এরিয়াতেই স্ট্যাটু দিয়ে দেখবো। হাত কোথায় থাকবে? হাত থাকবে আমাদের ক্যারোটিড পালসে। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, কোন টিচার প্রথমে বলে নেন যে প্রথমে হার্ট সাউন্ড দেখে তারপরে আমরা মারমার বোঝার চেষ্টা করবো বা হেড সাউন্ড বোঝার চেষ্টা করব। আবার কোন টিচার পছন্দ করেন এক এরিয়াতে তুমি যখন দেখবে একই সাথে হার্ট সাউন্ড এবং মারমার দেখে ফেলবে। আমি এক এরিয়াতে একই সাথে হার্ট সাউন্ড এবং মারমার দেখাচ্ছি। আমরা প্রথমে কিছু কথা বলে রাখা প্রয়োজন, আমরা যখনই অসকালটেশন শুরু করব প্রথমেই কিন্তু আমরা কি করব, প্রথমে ওই পালপেশনে আমরা যেভাবে অ্যাপেক্স বিটটা লোকেট করেছিলাম ঠিক একইভাবে অ্যাপেক্স বিটটা লোকেট করার চেষ্টা করব। আমরা ধরে নিলাম যে এই জায়গায় আমি আমার অ্যাপেক্স বিটটা পেয়েছি, ধরে নিচ্ছি। এই জায়গায় রুগীকে একটু বলতে পারি, বাবা আপনি একটু এই জায়গাটায় ধরেন তো। আমি তখন তার ক্যারোটিড পালসে লেফট হ্যান্ডের থাম দিয়ে ধরে রাখলাম। তখন যেহেতু এই এরিয়া, আমি ডায়াফ্রাম দিয়ে তার এই মাইট্রাল এরিয়াতে দেখার চেষ্টা করব। তখন আমি কি কি দেখার চেষ্টা, হার্ট সাউন্ডটা কেমন আছে, সেটা কি সফট নাকি লাউড, তারপর তার কোনো মারমার আছে কিনা বা কোনো এড সাউন্ড আছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, এইখানে আমরা যখনই মাইট্রাল এরিয়া দেখব তখন কিন্তু আমাকে মাইট্রাল স্টেনোসিসের জন্য একটা ম্যানুভার করতে হবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, আমরা এই মারমার করার সময় সে কি ব্রেথ হোল্ড কি এক্সপিরেশনে করবে নাকি ইন্সপিরেশনে করবে সেটা বোঝার জন্য একটা টেকনিক তোমরা মনে রাখতে পারো। যদি রাইট হার্টের কোনো ভালভের কোনো স্টেনোসিস বা রিগার্জিটেশন দেখতে চাই, রাইট যদি আমরা স্পেলিং করি তাহলে আর এর পরে আই আসে, তাহলে ইন্সপিরেশনে তখন ব্রেথটাকে হোল্ড করবে। যদি লেফট হার্টের কোনো ভালভের স্টেনোসিস বা রিগার্জিটেশন দেখতে চাই তখন আমরা কি বলবো, লেফটে আমরা জানি যে এল এর পরে ই আসে, তাহলে তখন আমি বলবো যে ব্রেথ হোল্ড আফটার এক্সপিরেশন। দ্যাট মিন্স বাবা আপনি শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। তাহলে আমি একটাকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। যেমন দেখো এখানে আমি মাইট্রাল এরিয়াতে রেখেছি, আমি দেখতে চাচ্ছি যে মাইট্রাল স্টেনোসিস, মনে করো আমি একটা মারমার দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, মাইট্রাল স্টেনোসিস, তাহলে মাইট্রাল ভালভ আমরা জানি যে এটা লেফট হার্টের ভালভ, তাই না? তাহলে সেক্ষেত্রে আমি রোগীকে কি বলতে হবে, রোগীকে বলতে হবে যে বাবা আপনি শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। আমরা সাপোজ এখানে মাইট্রাল স্টেনোসিস এর মারমার পাচ্ছি, বা যদি নাও পাই তাহলেও কিন্তু আমাকে এই ম্যানুভারটা করে দেখাতে হবে। কিভাবে ম্যানুভার করব এটা, আমি কি করতে পারি, যে রোগীকে বলবো বাবা আপনি এই জায়গাটায় একটু হাত দিয়ে রাখেন তো। তখন আমি বেলটা ঘুরিয়ে নিব, বেল দিয়ে আমি এখানে মারমার দেখার চেষ্টা করব এবং রোগীকে বলবো যে বাবা আপনি একটু বাম কাত হন তো। দ্যাট মিন্স তার লেফট ল্যাটারাল পজিশনে তাকে নিব। এবং যেহেতু আমি বলছি যে লেফট হার্টের যদি কোনো ভালভের কোনো প্যাথোলজি থাকে সেক্ষেত্রে আমরা কি বলতে বলি, যে বাবা আপনি শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। যেহেতু মাইট্রাল ভালভ লেফট হার্টের, সুতরাং আমি তাকে বলবো বাবা আপনি শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। এভাবে আমি এমএস এর মারমারটা বোঝার চেষ্টা করব। আচ্ছা বাবা আপনি এবার শুয়ে পড়েন। এবার যদি আমার প্যানসিস্টোলিক মারমার আমি যদি মাইট্রাল এরিয়াতে পাই, সেক্ষেত্রে আমি এক্সিলাতে রেডিয়েট করে কিনা সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যদি মাইট্রাল এরিয়ার অসকালটেশনের সময় প্যানসিস্টোলিক কোনো মারমার পেয়ে থাকি, এভাবে আমরা মাইট্রাল এরিয়ার যে মারমার আছে কিনা সেটা একটু অসকালটেট করে ফেলতে পারি। এবার ওই ক্যারোটিড পালসে আমার হাত থাকবে। এবার চলে আসবে ট্রাইকাসপিড এরিয়াতে। আমি আবারও একটু রিকল করাতে চাই, আমি বারবার বলেছি যখন আমি লেফট হার্টের মারমার দেখব তখন রোগীকে বলবো যে বাবা আপনি শ্বাস নিবেন, ছাড়বেন, ছেড়ে ধরে রাখবেন। যখন সে রাইট হার্টের কোনো ভালভের মারমার দেখার চেষ্টা করবো তখন রোগীকে বলবো বাবা আপনি শ্বাস নিবেন, নিয়ে ধরে রাখবেন। দ্যাট মিন্স ব্রেথ হোল্ড ইন ইন্সপিরেশন। এবার আমি যাচ্ছি ট্রাইকাসপিড এরিয়ায়। আমরা জানি ট্রাইকাসপিড ভালভ রাইট হার্টের পার্ট। তাহলে আমি এই জায়গায় রাখলাম, রেখে রোগীকে বলবো বাবা আপনি শ্বাস নেন, নিয়ে ধরে রাখেন। এখানে আমি তার হার্ট সাউন্ড বা মারমার সাউন্ড সেগুলো দেখার চেষ্টা করবো। আবার ছেড়ে দেন। এবার আমি গেলাম পালমোনারি এরিয়াতে। পালমোনারি এরিয়াতেও আমি রোগীকে বলবো যেহেতু এটা
আমাদের রাইট হার্টের পার্ট। বাবা আপনি শ্বাস নেন, নিয়ে ধরে রাখেন। এখানে আমি হার্ট সাউন্ড, মারমার, কোনো এডেড সাউন্ড আছে কিনা দেখার চেষ্টা করলাম। অনেক সময় আমরা হচ্ছে এখানে যদি কোন ধরনের মারমার পাই, আমরা দেখবো যে কোনো ধরনের হচ্ছে লেফট যে হচ্ছে ক্যারোটিড এরিয়াতে কোনো রেডিয়েশন আছে কিনা সেটা একটু দেখে নিব। বাবা শ্বাস ছেড়ে দেন। এবার আমরা যাব হচ্ছে অ্যাওরটিক এরিয়াতে। অ্যাওরটিক এরিয়া দেখবো, যেহেতু আমরা অ্যাওরটিক ভালভের কোনো প্যাথোলজি আছে কিনা সেটা দেখার চেষ্টা করতেছি। অ্যাওরটিক হচ্ছে আমাদের লেফট হার্টের পার্ট। সুতরাং রোগীকে বলতে হবে বাবা আপনি শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। আমরা এখানে কোনো ধরনের মারমার, হার্ট সাউন্ড বা কোনো এডেড সাউন্ড আছে কিনা সেগুলো দেখার চেষ্টা করলাম। আমরা এএস এর মারমার এখানে পেতে পারি। এএস এর মারমার যখন পাবো তখন আমরা হচ্ছে রাইট ক্যারোটিড রিজিয়নে একটু দেখবো যে কোনো ধরনের রেডিয়েশন আছে কিনা। কারণ আমরা জানি এএস এর মারমার কিন্তু হচ্ছে রাইট ক্যারোটিড রিজিয়নে রেডিয়েট করতে পারে। দেখে নিলাম। এরপরে আরেকটা ম্যানোভার আমাদেরকে অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে আমাদের এয়ার এর মারমার আমরা দেখবো। এয়ার এর মারমার দেখা যায় কি ট্রাইকাসপিড এরিয়াতে ভালো শোনা যায়। এজন্য রোগীকে বলবো বাবা আপনি একটু ওঠেন, সামনের দিকে একটু ঝুঁকে বসেন, ক্যারোটিডে হাত থাকবে। আমরা ট্রাইকাসপিড এরিয়াতে তার হচ্ছে এয়ার এর জন্য যেই হচ্ছে মারমার সেটা বোঝার চেষ্টা করি। যেহেতু এয়ার, দ্যাট মিনস এটা হচ্ছে লেফট হার্টের পার্ট, তাহলে লেফট হার্টের জন্য আমরা বলেছি ব্রেথ হোল্ড ইন এক্সপিরেশন। বাবা আপনি শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। এই পর্যায়ে আমরা হচ্ছে তার মারমার বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে এয়ার এর জন্য। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের এমএস এর জন্য এবং এয়ার এর জন্য এই দুইটা মেনুবার কিন্তু আমাকে অবশ্যই করতে হবে। আমি মারমার পাই অথবা না পাই, এই দুইটা মেনুবার করে ফেললাম। তাহলে আমাদের চারটে এরিয়াতেই কিন্তু হচ্ছে মারমার দেখা শেষ হলো। অনেক টিচার পছন্দ করেন যে এরপরে আমরা হচ্ছে কি দেখবো, তার হচ্ছে বেজাল ক্রিপিটেশন আছে কিনা লাঙে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবো। তবে একটু ঘুরে বসেন তো। আমরা এইভাবে আবার শ্বাস নেন, আমরা কোনো ধরনের বেসাল ক্রিপিটেশন আছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করলাম। তাহলে এভাবেই আমাদের অস্কালটেশন কিন্তু শেষ হলো। এটাকে যদি একটা নর্মাল পেশেন্টে আমরা যদি প্রেজেন্ট করতে চাই তাহলে কিভাবে প্রেজেন্ট করব? ফার্স্ট এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড ইজ অডিবল ইন অল ফোর এরিয়াস, দেয়ার ইজ নো মারমার, নো এডেড সাউন্ড, এন্ড দ্য বেস অফ দ্য লাং ইজ ক্লিয়ার অন অস্কালটেশন। একজন পেশেন্টের ক্ষেত্রে আমরা যদি মারমার পেয়ে যাই, সেটিকে আমরা কিভাবে প্রেজেন্ট করতে পারি? আমরা ধরে নিচ্ছি কোনো একজন পেশেন্টের ক্ষেত্রে আমি মাইট্রাল স্টেনোসিসের ফাইন্ডিংস পেয়েছি বা মারমার পেয়েছি। সেটিকে আমরা এইভাবে প্রেজেন্ট করতে পারি: দেয়ার ইজ এ মিড ডায়াস্টোলিক মারমার ইন মাইট্রাল এরিয়া হুইচ ইজ লো পিচড, লোকালাইজড, রাফ, রামব্লিং, বেস্ট হার্ড উইথ দ্য বেল অফ স্টেথোস্কোপ ইন লেফট ল্যাটারাল পজিশন উইথ ব্রেদিং হোল্ড আফটার এক্সপিরেশন। এই মুহূর্তে আমরা হসপিটালে একজন পেশেন্টের বেড সাইডে এই পুরো প্রসিডিউরটি আবার রিক্যাপ করার জন্য ডেমনস্ট্রেট করে দেখাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বাবা, আমি ঢাকা মেডিকেল কলেজের পঞ্চম বর্ষের একজন শিক্ষার্থী। আমি আপনার কিছু পরীক্ষা করব, আশা করি আপনার সমস্যা হবে না। যদি সমস্যা হয় আমাকে জানাবেন। আমি কি শুরু করতে পারি? আচ্ছা বাবা, এদিকে একটু হাত দিয়ে রাখেন তো। বাবা একটু বাম কাত হন, শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। ঠিক আছে বাবা। শ্বাস নেন, নিয়ে ধরে রাখেন, ছেড়ে দেন বাবা। শ্বাস নেন, ধরে রাখেন, ছেড়ে দেন। বাবা শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন।
আচ্ছা, একটু উঠে বসেন তো, একটু সামনে থেকে ঝুঁকে। আবার শ্বাস নেন, ছাড়েন, ছেড়ে ধরে রাখেন। আবার একটু ঘুরে বসবেন। শ্বাস। On examination of the precordium of this gentleman reveals that on auscultation, the first heart sound is normal in all four areas. The aortic component of the second heart sound is soft in all areas. Pulmonary component is normal. There is an ejection systolic murmur in the aortic area which radiates to the neck. The base of the lung is clear on auscultation. So my clinical diagnosis is aortic stenosis. Thank you.